হাই গাইস, ওয়েলকাম টু মা কালী ডেকোরেটরস অ্যান্ড লাইটতে চলে এসেছে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হচ্ছে 9 কিলো 3 ফেজ ইঞ্জিন নিয়ে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা একটা 9 কিলো 3 ফেজ ইঞ্জিন। এটা রেডিয়েটর সিস্টেম, এগুলো জল ট্যাঙ্কি সিস্টেম ছিল। তো আমরা নিজেরাই লেদে কাজ করিয়ে এবং রেডিয়েটর এনে ফ্যান লাগিয়ে একবারে এটাকে আমরা 3 ফেজের আপনার রেডিয়েটর সিস্টেম করে নিয়েছি। এটার ফলে আমাদের দুটো মানে সুবিধা। এক নম্বর হচ্ছে আপনাদের কোনো অসুবিধা হয় না এই জল বারবার চেঞ্জ করা বা কিছু। আর এটা কপারের পুরো রেডিয়েটরটা আছে। তো দেখতে পাচ্ছেন এটাকে কেন উষা বললাম, এটা খুব দেখতেই পাচ্ছেন আপনারা হয়তো উষা নাম লেখা আছে, উষার ইঞ্জিন এটা। এবং অল্টারনেটার আছে আপনার ক্রমটনের অল্টারনেটার আছে। তো দেখতেই পাচ্ছেন 3 ফেজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 3 ফেজ, দেখুন 3 ফেজ। তো এই 3 ফেজ অল্টারনেটারগুলো দুটো কাজ। বিয়ে বাড়িতে আমরা এটা খুবই কম ভাড়া খাটাই, মানে ভাড়া খাটাই বলতে আমাদের যেহেতু 15 কিলো আছে, আরও আপনার 4 কিলো 33 কিলো অনেক কিছু আছে। তো আমরা সেহেতু এটাকে খাটাই আপনার মূলত সাবমার্সালে। তো 3 ফেজে জানেন, আপনারা জানেনই 3 ফেজ সাবমার্সাল হয়। তো 7 কিলো 6 কিলো অল্টারনেটার, 8 কিলো অল্টারনেটার আরামসে এই মানে আপনার এই ইঞ্জিনগুলো নিয়ে নেয়। 3 ফেজ অল্টারনেটার মানে সাবমার্সালে যেগুলো আমরা টিউবওয়েল বলেন, সেগুলোতে কিন্তু এগুলো দিতে হবে। তো অবশ্যই এইরকম ইনফরমেশান এবং ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং সেকেন্ড হ্যান্ড কেনাবেচা আমরা করি। তো যদি আপনাদের কোনো রকম ইঞ্জিন লাগে 10 কিলো 12 কিলো বা ডিজি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাল তৈরি করি এবং প্রোডাকশান সেল করি। তো অবশ্যই আমাদের ডেসক্রিপশান লিঙ্কে নাম্বার আছে, এবং ফেসবুকে আপনি যেখানে খুশি মা কালী ডেকোরেটরস অ্যান্ড লাইট লিখলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন। এবং এটা আমার একটা জিনিস আমাদের হয়েছে, এই ফ্যানটা একটু ছোটো হয়ে গেছে। ফ্যানটা ছোটো ছিল না, তো ফ্যানটা এটা ঢাকা সিস্টেম হয়, কিন্তু আমরা ঢাকা সিস্টেম করিনি। কেন, এগুলো তো আমরা হ্যান্ডমেড ফিটিং করছি। ঢাকা সিস্টেম করা যায়, একটু খরচা 2-3 টাকা বেশি, আমরা করা হয়নি এটা তখন। আর জানেন তো, একবার জিনিস করা হয়ে গেলে করা হয় না। তো এই ফ্যানটা একটু ছোটো আছে, কোনো অসুবিধা হয় না। তো আমরা করে নিই নিজেরাই, আমরা এগুলো ম্যানুফ্যাকচার, আমাদের কোনো অসুবিধা নেই। অল্টারনেটার নতুন কাজ করানো হয়েছে, ইঞ্জিনগুলো এবার রং হবে এবছর। 2 বছর আগে রং করেছিলাম একবার। তো দেখতেই পাচ্ছেন ইঞ্জিনটা একদম হেভি ইঞ্জিন আছে। আপনার হেভি ইঞ্জিন, উষার ইঞ্জিন মানে বুঝতেই পাচ্ছেন কি পাওয়ারফুল। এবং এইটাতে একটা আপনার আগেতে দেখবেন এখানে একটা কল ছিল, আর এইটা থেকে চাকাটা থেকে ঘুরতো, তবে ট্যাঙ্কি থেকে জল তুলতো, আবার ট্যাঙ্কিটা রিপ্লেস করে এরকম করে। তো এখন এরকম সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন এটা একদম মানে ইঞ্জিন ওকে আছে বলতে গেলে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মা কালী ডেকোরেটরস অ্যান্ড লাইট, ইন্দাস বাঁকুড়া, বর্ধমান টাউন থেকে 30 কিমি আমাদের অফিস আছে। কতুলপুর এই সাইডে অফিস আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।